পাচ্ছিস? ভয় পাচ্ছিস আমাকে দেখে? ওই পেটটা পড়ে আছে। খা খা খা। ওরে ওই দেখ, এই তো, এই তো। এই তো কালবি আদর খাচ্ছে। মানে ভালো খাবে নাকি? বলি না, দেখুন গাইস, এই বিড়িটা কোথা থেকে এসেছে, এসে ঘরের মধ্যে ঢুকে খেতে শুরু করলো। খা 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 খা। আমাদের বাড়িতে এরকম 24 ঘন্টা ঘরেতে কেউ না কেউ বিল্লি ওই তো আরেকটা ওদিকে ঘুমিয়ে রয়েছে। ডেলি দুটো তিনটে বিল্লি আসবে, এরা এইভাবে এসে খেয়ে দিয়ে আবার চলে যাবে। আরেকটা আছে দেখাচ্ছি গাইস, এই তো। ওই তো এই যে শের বসে রয়েছে, শের। এই কি করছিস? ওটা শেরনি, এটা শের গাইস, এটা শের আছে। কামড়ে দিলে বাপরে বাপ যা অবস্থা হবে। এই বাবা, দেখি আমাকে দেখি দেখি না কেন রে? ওই দেখ কেমন করে জল খাচ্ছে। ওই পুচকে, ওই পুচকে, খা খা জল খা, জল খা, জল খা। এই দেখ, ও বাবা জল খাচ্ছে, দেখ দেখ কেমন করে জল খাচ্ছে। এই ও বাবা, টানটানো শুয়ে পড়ল। এই এনে আমাদেরকে ভয় পাচ্ছিস? ওর শরীরটা মনে হচ্ছে খারাপ আছে, মনে হচ্ছে। গরম এতে এত বেশি গরম কি আছে কিন্তু। করছিস? তোকে আমি কিছু করি? তোকে কিছু করি? এই তোকে মারি, তুই এত ভয় পাচ্ছিস না রে? বাহ, কামড়ে দিলে তুমি শেষ করো। না বাবা, আমাকে তো পাপিও দেয়। খা তাহলে, ওই খা খা। ও খাবে না, আর ইচ্ছা নেই ওর। কি করছো? আমার প্রেম হয়ে গেছে? এই তো গুড গার্ল, গুড গার্ল, গুড শেরনি, গুড শেরনি। ওয়াও, দেখেছিস?